बिस्मिल्लाहिर रहमानिर रहीम। डियर ऑडियंस, अस्सलाम वालेकुम रहमतुल्लाह। दिस इज़ मोहम्मद दिलवर हुसैन। टुडे आई एम बैक अगेन विद अनदर पोएम। इट इज़ पाइक रिटन बाय टेड ह्यूजेस। इन दिस स्ट्रीम लाइव वी विल डिस्कस पाइक इन डिटेल्स। वी विल रिसाइट द पोएम, डिस्कस वेरियस things, read the biography of the poet Ted Hughes, and do lots of things. Okay, I see there are some people with me: Sazneen Mahmood, Anunna Dash, Nusrat Jahan. Well, welcome all of you. One reminder, please: if you have any question, please ask those questions at the chat box, and also you can ask your question in the comment section so that I can answer them. And if you have any queries, please feel free to ask, okay? And let us see what we can do for you, okay? So welcome to my today's class, Pi by Ted Hughes. Okay, this poem is in the syllabus of National University first year, the honors first year English syllabus. It's a long one. Anyway, it is very nice and important, okay? So first of all, let us see a picture. Do you know what is the picture about? Well, this is the picture of the fish pike. The poem is written on the fish pike. Okay, so pike is the title and this is the title picture, that is the picture or photo of the fish which we are knowing about in this poem Pike. Okay, so look at the picture pretty closely. There are two sides of the picture. One is this side, okay, and this is this another side. In this side, the fish has opened its mouth and we see its teeth, okay? Very dangerous teeth, you see? And its jaw, it's a very big jaw, okay? And it looks like a clam, okay? It looks like fang of snakes, okay? And look at this picture. Here, pike is eating another pike, okay? It eats everything. It's a carnivorous fish, so it eats everything, okay? It stands at the top of the food chain, okay? Pike shob kichu khay, it's a carnivorous prani. It khaddo shrinkholer ekebare uporer dike obosthan kore, ha? এটা খাদ্য শৃঙ্খলের একেবারে উপরের দিকে অবস্থানে, অর্থাৎ সে সব কিছুকে খেয়ে খেয়ে উপরে যায়। আচ্ছা, তো আমরা একটু কবিতাটা দেখি। লেট আস সি দ্য পোয়েম পাইক বাই টেড হিউজেস। পাইক 3 inches লং, পারফেক্ট। ওয়েল, লেট মি সি সামথিং। ইট ইজ এ উইক পোয়েম অফ 11 স্ট্যানজাস। ইচ স্ট্যানজা কন্টেইনস 4 lines, সো দ্য পোয়েম হ্যাজ 44 lines. We cannot just read it and then analyze it. In that case, it will take time. So let us do from the beginning, okay? So আমরা প্রথম থেকেই পড়বো এবং একসাথে ব্যাখ্যাও করবো। আচ্ছা, so pike 3 inches long, perfect pike in all parts. Green triggering the gold, clears from the egg. The malevolent aged green, they dance on the surface among the flies. আচ্ছা, এই কবিতাটা ফ্রি ভার্সে লেখা, এখানে এন রাইম নাই, মিটার ঠিক নেই, কোনো কোনো লাইনে মিটার কম, কোনো কোনো লাইনে বেশি, সো এটা ইরেগুলার প্যাটার্ন অফ মিটার, এবং এখানে হচ্ছে রাইম স্কিম ঠিক নাই। এই জাতীয় কবিতাকে বলা হয় ফ্রি ভার্স, ওকে? আচ্ছা, এখন ফ্রি ভার্স লেখার আর কি কারণ হচ্ছে, টেড হিউজ একজন পোস্ট মডার্ন যুগের কবি। পোস্ট মডার্ন যুগের কবিতায় সাধারণত এই যে রাইম স্কিম বা মিটার এগুলো ঠিক থাকে না। হ্যাঁ, এগুলো পোস্ট মডার্ন যুগ যেরকম টার্বুলেন্ট, অস্থির যুগ,
এযুগে যেমন সবকিছু ওলট পালট অবস্থা, ঠিক তেমনি কবিতাও তার একটি রূপ, প্রতিচ্ছবি আর কি। কবিতায় আমরা দেখতে পাই যে পোস্ট মডার্ন যুগের যে আবহ সেটা কবিতার মধ্যেও ফুটে উঠেছে। অর্থাৎ এই কবিতাগুলো পোস্ট মডার্ন যুগের যত কবিতা, যেমন আজকের অনেক কবিতা তোমরা দেখবো, অনেক কবির কবিতা, সব কিছুতেই সকল কবিতাই এক ধরনের যে ব্ল্যাঙ্ক ভার্স বা ফ্রি ভার্স লেখার চেষ্টা করা হয়েছে, কারণ পোস্ট মডার্ন যুগটাকে কবিতার মধ্যে ধারণ করার একটা চেষ্টা করা হয়েছে। আমরা দেখবো যে এই কবিতার যে থিম, সেই থিম কিন্তু পোস্ট মডার্ন থিম, ভায়োলেন্স, ওকে, বা এনিমাল এনিমাল ভায়োলেন্স, হিউম্যান ভায়োলেন্স, যেটা বলি না কেন। তো এই যে থিমটাকে ক্যাপচার করার জন্য কবিতার স্টাইলটাও পোস্ট মডার্ন স্টাইল করা হয়েছে। আচ্ছা, এনিওয়ে, সো পাইক 3 ইঞ্চেস লং, পারফেক্ট পাইক ইন অল পার্টস, গ্রিন টাইগার ইন দ্য গোল্ড, কিলার্স ফ্রম দ্য এগ, দ্য মেলভোলেন্ট এজড গ্রিন, দ্য ড্যান্স অন দ্য সার্ফেস অ্যামং দ্য ফ্লাইস। আচ্ছা, এখন পাইক 3 ইঞ্চেস লং, আমরা দেখি যে পাইক মাছটি হচ্ছে 3 ইঞ্চি লম্বা, অর্থাৎ ছোট মাছ। পারফেক্ট পাইক ইন অল পার্টস, এটা হচ্ছে এমন অবস্থা যে মাছটার সর্বত্রই সে পাইক। অর্থাৎ যেমন বলা হয় না যে মানুষটা একটা আগাগোড়া শয়তান, অর্থাৎ এটা হলো ঠিক এরকম একটি কথা যে পাইক মাছটা আগাগোড়াই পাইক। হ্যাঁ, অর্থাৎ সে পূর্ণরূপেই পাইক, কোথাও তার অন্য কোনো চরিত্র নাই। যে খারাপ তার পুরোপুরিই সে খারাপ, যে ভালো সে পুরোপুরিই ভালো, এই কথাটা বোঝানোর জন্য বলেছেন পারফেক্ট পাইক ইন অল পার্টস, অর্থাৎ পাইক মাছটি পুরোপুরি পাই, তার ভিতরে কোনো রকম ভেজাল নাই। ওকে, অর্থাৎ সে যে খারাপ, এই খারাপের মধ্যেও কোনো ভেজাল নাই। যদিও এটা দেখতে অনেকটা সুন্দর, হ্যাঁ, কিন্তু আসলে সে একটি ভয়ঙ্কর প্রাণী। গ্রিন টাইগার ইন দ্য গোল্ড, তার কালার হচ্ছে দুটো, একটা হচ্ছে ডিপ গ্রিন আর একটা হচ্ছে ইয়েলো, বাঘের কালার। ওকে, ডি গ্রিন টাইগার ইন দ্য গোল্ড। কিলার্স ফ্রম দ্য এগ, এটা হচ্ছে জন্ম থেকে খুনি, তার ডিম থেকে বের হওয়ার পর থেকেই সে খুন করে করে বড় হয়, অর্থাৎ অন্যকে খেয়ে খেয়ে বড় হয়, বিশেষত সে প্রাণীদের খায়, মাছ পতঙ্গ ইত্যাদি। দ্য মেল ভলেন্ট এজড গ্রিন, এর যে হাসিটা, যেহেতু জন্ম থেকে সে খুনি তাই তার হাসিটাও হচ্ছে সেই পুরাতন হাসি, খুনির হাসি। আমরা দেখি না যে খুনিরা খুন করে কিভাবে হাসে, তো এই প্রাণীটাও যেহেতু প্রাচীন কাল থেকেই তার এই মানে উৎপত্তি থেকে অদ্যাবধি সে খুনি, তার জন্ম থেকে খুনি, কিংবা এই প্রাণীর উৎপত্তি থেকে সে তার বংশ পরম্পরায় সে খুনির বংশ, তো সেই জন্য তার বংশ পরম্পরায় সেই খুনির হাসি, মেল ভলেন্ট হাসিটা দেখতে পাই আমরা। মেল ভলেন্ট অর্থ হচ্ছে আর ক্ষতিকর, শত্রু বা ইত্যাদি, আর এইজড হচ্ছে প্রাচীন, অ্যানশিয়েন্ট, অর্থাৎ তার যে জন্ম সেই জন্ম থেকেই তার একটা গ্রিন দেত হাসি, দাঁত বের করে হাসা, এই অভ্যাসটা তার রয়ে গেছে। ওকে, অর্থাৎ সে যখন মাছ কোনো কিছুকে খেয়ে ফেলে, খেয়ে সে হাসে, বুঝতে পেরেছ? আচ্ছা, দ্য ড্যান্স অন দ্য সার্ফেস অ্যামং দ্য ফ্লাইস, এবং সে যখন খায় বা খাওয়ার জন্য বের হয় ইত্যাদি সময় সে নাচে, ডান্স করে। কিরকম নাচে? যেমন পানির উপরে মাছি নাচে, ঠিক তেমনি সেও পানির নিচে নাচে, অর্থাৎ সে খুশি থাকে, বুঝতে পারছো? অর মুভ, অথবা সে নড়াচড়া করে, স্ট্যান্ড বাই দেয়ার অন গ্র্যান্ডিওর, এমন ভাবে মুভ করে মানে চলাফেরা করে যেন সে স্ট্যান্ড, স্ট্যান্ড অর্থ মানে সে সে অবাক, কি দ্বারা অবাক? তার নিজের যে গাম্ভীর্য সেটার দ্বারা সে অবাক। দেখা যায় না অনেক খুনি বা অনেক গুন্ডা, অনেক সন্ত্রাসী, তারা যখন চলাফেরা করে দম্ভ ভরে চলাফেরা করে, ঠিক তেমনি এই মাছটিও তার রাজ্যে দম্ভ ভরে চলাফেরা করে, স্ট্যান্ড বাই দার অন গ্রান্ডিয়র। ওভার এ বেড অফ এমারাল্ড, আমরা দেখি যে বাস্তব জীবনে আমরা কি দেখি, যে যারা প্রাসাদ গড়ে বা যারা খুনি বা যারা সন্ত্রাসী, দাঙ্গাবাজ, তারাই সাধারণত ভালো জায়গায় বসবাস করে, তাদের আবাসস্থল সুন্দর থাকে, তাদের গাড়ি বাড়ি ইত্যাদি অনেক দামি দামি থাকে, এবং তাদের বাহ্যিক চেহারাটা একটু মানে সুন্দর থাকে, তাই না? তো পাইকের ক্ষেত্রেও সেটিই হয়েছে, এর বাহ্যিক বা এর আবাসস্থল, এর সবকিছু সুন্দর, কিন্তু তার একটা ছায়া মূর্তি রয়েছে, তার অন্তর্নিহিত একটি মানে কদর্য দিক রয়েছে, সেটি কি? সিলহুট অফ সাবমারিন ডেলিকেসি অ্যান্ড হরর,
সে সিলহুট মানে ছায়া মূর্তি, কিসের ছায়া মূর্তি, তার এই যে সৌন্দর্যটা সেটা সুন্দর, কিন্তু কেমন সুন্দর, যেন সাবমেরিনের মতো সুন্দর। আমরা জানি সাবমেরিন হচ্ছে একটি ভয়ঙ্কর অস্ত্রবাহী জাহাজ যা পানির নিচ দিয়ে চলে, তো এই সাবমেরিন দেখতে সুন্দর, কেমন সুন্দর সেটি নিশ্চয়ই হরিফিক বিউটিফুল, অর্থাৎ ভয়ঙ্কর সুন্দর, তাই না? সাবমেরিনটা ভয়ঙ্কর সুন্দর, কারণ তার ভিতরে একটা সৌন্দর্য আছে। কি সৌন্দর্য? সে পানি নিচ দিয়ে চলে, ডেলিকেট একটা জিনিস, কিন্তু আসলে তো এটা ভয়ের জিনিস। তো একইভাবে বাস্তব জীবনেও আমরা যখন দেখি যে একজন সন্ত্রাসী যাচ্ছে, তখন সে কিন্তু সুন্দরভাবে যায়, সুন্দরভাবেই সব কিছু করার চেষ্টা করে, এবং তার বাহ্যিক দিক দেখলে কিন্তু বোঝা যাবে না যে সে কি ভিতরে। তো তার এই বাহ্যিক দিকটা সুন্দর লাগে, বাট ভিতরে সে কিন্তু একজন হরিফিক পার্সন। ওকে, তো এই পাইকের ক্ষেত্রেও সেম, পাইকও বাহ্যিক আচরণ দেখতে খুব ডেলিকেট, কিন্তু ভিতরে একটা ভয়ঙ্কর জিনিস রয়েছে, অর্থাৎ সে ভিতরে ভিতরে মনে করে এবং তার চলাফেরা সেটি প্রমাণ করে যে হি ইজ আ গ্র্যান্ড অ্যানিমাল। ওকে, তার 3 ইঞ্চি লম্বা হলেও কি হবে, সে নিজেকে মনে করে সে 100 ফুট লম্বা। আছে না মানুষের মধ্যে যে 5 ফুট বা 5.5 ফুট বা 6 ফুট মানুষ বা 4.5 ফিট মানুষ, সে নিজেকে আসলে কি মনে করে, সে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী, সে নিজেকে কি মনে করে, সে নিজেকে অন্য সকল জীবজন্তু মানুষ অন্য মানুষের উপরেও সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে। অর্থাৎ মানুষ একটা ইগোটিক প্রাণী, হ্যাঁ, ইগোটিক প্রাণী প্রাণী সে দেখবা যে অন্য মানুষের উপর, যেমন আমি নিজেকে অন্য অনেকের উপর শ্রেষ্ঠ মনে করি, আবার অন্যরা আমাকে আমার উপর শ্রেষ্ঠ মনে করে। তো একইভাবে এই পাইকো অন্য সকল মাছ, অন্য সকল প্রাণী, ইভেন তার নিজের যে সগোত্রীয় প্রাণী, তাদের উপরেও সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, এবং সে 3 ইঞ্চি লম্বা হলে কি হবে, সে আসলে মনে করে সে 100 ফুট লম্বা। অর্থাৎ তার হাব ভাব, চলন বলন এবং তার আচরণ সবকিছু মানে হাম্বরা, পম্পাস, বোস্টফুল, অহংকারী, স্পাইটফুল, এরকম সে অন্য সবাইকে ঘৃণা করে, তুচ্ছ করে এবং ছোট করে দেখে। ওকে, এরপরে ইন পন্ডস আন্ডার দ্য হিট স্ট্রাক লিলি প্যাডস, এবার তার আবাসস্থল বোঝানো হবে। এই কবিতায় 3টি অ্যানেকডোট রয়েছে, স্টোরি রয়েছে, 3টি অ্যানেকডোটের মধ্যে প্রথমটি আমরা চলছি। তো ইন পন্ডস আন্ডার দ্য হিট স্ট্রাক লিলি প্যাডস, পুকুরে হিট স্ট্রাক লিলি প্যাড, অর্থাৎ যে শাপলা ফুলের যে লিলি প্যাড, হ্যাঁ, প্যাড মানে হচ্ছে পাতা, তার নিচে সে চুপ করে থাকে, গ্লুম অফ দেয়ার স্টিলনেস, সেখানে সে মানে চুপ করে থাকে, গ্লুম অফ দেয়ার স্টিলনেস, লকড অন লাস্ট ইয়ার্স ব্ল্যাক লিভস, সেখানে সে কি করে, যে গত বছরের পুরাতন পচা পাতা তার নিচে আবাসস্থল করে তোলে, এবং সেখানে থেকে সে কি করে, ওয়াচ করে, ওয়াচিং আপওয়ার্ডস, সে উপরের দিকে তাকিয়ে থাকে, আর হাং ইন অ্যান অ্যাম্বার ক্যাভার্ন অফ উইডস, কিংবা সে গুহায় মানে আবর্জনা দিয়ে তৈরি গুহার মধ্যে বসবাস করে। ওকে, অ্যাম্বার ক্যাভার্ন অফ উইডস, অ্যাম্বার একটা কালার, ওকে, এই কালার মানে এটা সম্ভবত বাদামি কালার, তো যাই হোক মানে একটা আবর্জনার কালার, তার ভিতরে সে বসবাস করে। কিন্তু বসবাস করে সে কি করে, আসলে সে ওয়াচিং মানে দেখতে থাকে, ওয়াচিং আপওয়ার্ডস, ওকে, ওয়াচিং ওয়াচিং আপওয়ার্ডস, ওকে। আচ্ছা, দি জজ হুকড ক্লাম্প অ্যান্ড ফ্যাংস, আমি আগেই বলেছি যে কবিতাটি একটি অ্যানিমাল পোয়েম, তো এখানে ভাষাগুলো সেরকম, হ্যাঁ, এই ভাষাগুলো যেমন চয়েস অফ ওয়ার্ডস, দেখো এই যে এখানে বলেছে জজ হুকড ক্লাম্প, হুকড, হুক হচ্ছে হুকের মতো, হ্যাঁ, ক্লাম্প যে আমরা দেখি না যে এক ধরনের যন্ত্র থাকে যা দিয়ে, যেমন প্লাস যেটাকে বলে ক্লাম্প, চাপ দিয়ে অন্য কিছু ধরে, ক্লাম্প, ফ্যাং ফনার মতো, এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো কিন্তু অ্যানিমাল পোয়েম, এবং জানি যে অ্যানিমাল সাধারণত গোছালো হয় না, ঠিক তেমনি কবিতাটাও একটা অ্যানিমালের মতো, এটাও গোছালো না, মেট্রিক্যাল প্যাটার্ন ঠিক নেই, হ্যাঁ, অর্থাৎ অ্যানিমাল পোয়েমের সাথে এই কবিতার শব্দ এবং কবিতার স্ট্রাকচার সব কিছু একটা মিল আছে, অর্থাৎ এটা অ্যানিমাল পোয়েম, সেটা কবিতা দেখলেও বোঝা যায়, আবার কবিতা পড়লেও বোঝা যায়। যেমন আমরা যদি পড়ি
In ponds under the heat struck lily pads, gloom of their stillness. আমাদের মনে হচ্ছে আমরা একটু পর পর আটকে যাচ্ছি, ইন্টারাপশন হচ্ছে। এই যে আমাদের পড়ার ক্ষেত্রে এক ধরনের ইন্টারাপশন হচ্ছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে এই কবিতায় মসৃণ জিনিসের অভাব, বরং পাশবিক জিনিসের প্রাচুর্য রয়েছে। অর্থাৎ এখানে কবিতাটা ভাষাগতভাবে এবং রিদমিক ভাবে দুইভাবেই একটা অ্যানিমাল পোয়েমের যে আবহ সেটি তৈরি করেছে। তো লুক অ্যাট দ্য ওয়ার্ডস অ্যান্ড লুক অ্যাট দ্য রিদম, শব্দ এবং রিদম দুটোর দিকে খেয়াল করো, তাহলে বুঝবে যে এটি একটি অ্যানিমাল পোয়েম। এনিওয়ে আমরা বিস্তারিত দেখব। দি জস হুকড ক্লাম্প অ্যান্ড ফ্যাংস নট টু বি চেঞ্জড অ্যাট দিস ডেট। এর যে জ মানে চোয়াল, সেই চোয়াল দুটোর মানে একটা ক্লাম্পের মতো এরকম থাকে এবং এভাবে আটকে যায়, এবং এর ফনা এবং এর দাঁত এগুলো এখন আর চেঞ্জ করা সম্ভব না। অর্থাৎ পরিবেশ ইত্যাদির কারণে এমন হয়েছে, তার জন্ম থেকে আজ পর্যন্ত সে একটা পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর তার এই জিনিসগুলো পরিবর্তন করা সম্ভব না। অর্থাৎ তার যে রূপান্তর, ট্রান্সফরমেশন, সেটি আর সম্ভব না। দ্য লাইফ সাবডিউড টু ইটস ইনস্ট্রুমেন্ট, দ্য গেলস নিডিং কোয়াইটলি অ্যান্ড দ্য পেক্টোরালস। অর্থাৎ এই যে প্রাণীটা, এর অবস্থা এখন স্থায়ী হয়ে গেছে, অর্থাৎ এই অবস্থায় সে চিরজীবন চলতে থাকবে। মূল কথা হলো এই প্রাণীর যে আচরণ, জীবন ভঙ্গি ইত্যাদিকে আর পরিবর্তন করা সম্ভব না। যেমন মানুষ তার পশুবিক আচরণকে সে আস্তে আস্তে দমন করে ইমপ্রুভ করতে পারে, কিন্তু এই প্রাণীটা আর সম্ভব না। এটা যা আছে তাই থাকবে, এর আর কোনো ইমপ্রুভমেন্ট হবে না। একে ভদ্রও করা যাবে না, একে সভ্যও করা যাবে না। হ্যাঁ, একে এই যে জঙ্গলে মানে পানির মধ্যে থাকলে, মুক্ত পানিতে থাকলে যেরকম হবে, একে যদি আমরা মানে লালন পালন করতে চাই, বশ করতে চাই, গৃহপালন করতে চাই, ডোমেস্টিক করতে চাই, তাহলেও সে সেম থাকবে, এর আচরণে কোনো পরিবর্তন হবে না। লাইফ সাবডিউড টু ইটস ইনস্ট্রুমেন্ট, ওকে, অ্যান্ড নট টু বি চেঞ্জড, নট টু বি চেঞ্জড অ্যাট দিস ডেট। এর এখন আর পরিবর্তন করা, কোনো রকম পরিবর্তন করা সম্ভব না। যেমন একটা কুকুর, সেই কুকুরকেও কিন্তু শিকারী কুকুরে বা গৃহপালিত কুকুরে পরিণত করা যায়, এবং সে কিন্তু মালিকের কথা শোনে, কিন্তু এই মাছ একে আর সেরকম কোনো রূপান্তর করা সম্ভব না। ওকে, আ লাইফ সাবডিউড টু ইটস ইনস্ট্রুমেন্ট, দ্য গেলস নিডিং কোয়াইটলি। এবং আমরা দেখি যে এই মাছটা সারাক্ষণ এরকম চিবুতে থাকে, হ্যাঁ, সারাক্ষণ চিবাইতে থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এটা প্রচুর পরিমাণে খায়। প্রচুর পরিমাণে খাওয়ার কারণে এর যে চোয়ালটা সেটা কি করে, সবসময় বন্ধ হতে থাকে এবং খুলতে থাকে, মানে সারাক্ষণ সে খাওয়ার ভঙ্গিতে থাকে। এবং তার পেক্টোরাল, তার যে বক্ষ, সেটাও এক ধরনের মানে এভাবে সব মানে ফাঁকা হয় এবং মানে ফুলে যায়। এবং আচ্ছা, যখন আমরা শ্বাস করি তখন আমাদের একটা পরিবর্তন হয় না, এরকম করি না আমরা? একইভাবে মাছটাও যখন সে খেতে থাকে বা চিবাইতে থাকে, তখন তার এই বক্ষের দিকেও একটু মানে তোমরা খেয়াল করে দেখবে যে সে যখন শ্বাস প্রশ্বাস নেয় তখন কেমন করে, তাই না? তো অর্থাৎ সে সারাক্ষণ বিজি। কিসে বিজি? খাওয়া নিয়ে বিজি। আচ্ছা, থ্রি উইকেপ, এটা আর একটা অ্যানেকডোট। থ্রি উইক কেপ্ট বিহাইন্ড গ্লাস, আমরা তিনটি মাছকে একটা জারের মধ্যে রেখেছিলাম। অর্থাৎ পোয়েট বা স্পিকার এটি করেছিলেন। জাঙ্গল ইন ওয়েট, তার ভিতরে তিনি আগাছা দিয়ে জঙ্গলের মতো তৈরি করেছিলেন যাতে মাছগুলো কমফোর্টেবল থাকতে পারে। তিনটি মাছ রেখেছিলেন, তিনটি মাছের সাইজ ছিল 3 ইঞ্চিস, 4 অ্যান্ড 4 অ্যান্ড হাফ, 3 ইঞ্চি একটা, 4 ইঞ্চি একটা, 4.5 ইঞ্চি আর একটা। ফেড ফ্রাই টু দেম, তাদেরকে কি দিয়ে খাওয়ানো হয়েছিল? তাদেরকে ছোট ছোট পোনা মাছ খাইতে দেওয়া হয়েছিল। ফেড ফ্রাই টু দেম, সাডেনলি দেয়ার ওয়ার টু, হঠাৎ করে তাদের মধ্য থেকে একটি মারা গেছে, রয়েছে দুইটি, ফাইনালি ওয়ান, এবং অবশেষে একটি। অর্থাৎ তিনটি মাস একটি আর একটিকে খেতে খেতে অবশেষে একটি রয়েছে। অর্থাৎ কোনটি রয়েছে তাহলে আমরা সহজেই বুঝতে পারতেছি, যেটি স্ট্রং বেশি বা বড় সেটি বেঁচে রয়েছে, বাকি দুটি মারা গেছে। এখন বাকি দুটিকে খাইছে কে? প্রথমটাকে খাইছে হলো দ্বিতীয়টা, দ্বিতীয়টাকে খাইছে তৃতীয়টা। অর্থাৎ যেটা বড় সবচেয়ে সেই
টিকে আছে, সার্ভাইভ করেছে। এটি ডারউইনের সেই ডিটারমিনিজম থিওরির মধ্যে পড়ে, বা যেটাকে আমরা বলি অপটিমাইজেশন, অর্থাৎ যে সবচেয়ে শ্রেষ্ঠ সেই টিকে থাকবে, আর যে ছোট সে মারা যাবে, অর্থাৎ যে ফিট সেই টিকে থাকবে, সার্ভাইভাল ফর দ্য ফিটেস্ট। এখানে দেখা যায় যে যার শক্তি বেশি, মাইট ইজ রাইট, যার শক্তি বেশি সে অন্যটাকে মেরে ফেললো এবং খেয়ে ফেললো। এবং দেখ, এরা কিন্তু স্বজাতি, একই প্রাণী, পাইক, একই প্রাণী। সেই তাদেরকে প্রথমে খাওয়াইছিল পোনা মাছ, কিন্তু পরবর্তীতে আর খাবার না দেওয়ার কারণে ওরা একজন আর একজনকে খেয়ে ফেলছে। ওকে, তাহলে কি বোঝা গেল? যে সার্ভাইভ করার জন্য এরা প্রয়োজনে নিজেদের গোত্রীয়দেরকেও শেষ করে ফেলে। আমরা এই থিমটা, মানে থিম অফ ভায়োলেন্সটা, আমরা হিউম্যান সোসাইটিতেও দেখতে পাই। এখানে হিউম্যান সোসাইটিতে যার বেশি ক্ষমতা, সে যার ক্ষমতা কম তাকে দমন করে, তাকে শোষণ করে, নিপীড়ন করে, ওকে, এবং সে নিজে টিকে থাকে, অন্যের নির্যাতন করে সে নিজে টিকে থাকে, অন্যের শোষণ করে সে নিজে বেঁচে থাকে। এই যে জিনিসটা, এটি কিন্তু এই প্রাণীদের মধ্যেও রয়েছে। ওকে, তো সার্ভাইভাল ফর দ্য ফিটেস্ট, যে বেশি স্ট্রং সে টিকে থাকে, আর যে উইক সে শেষ হয়ে যায়। আচ্ছা, তো আমরা আবার ঘটনায় ফিরে আসি। উইথ দ্য স্যাক ব্যালি অ্যান্ড দ্য গ্রিন ইট ওয়াজ বর্ন উইথ, এখন যেটা বেঁচে আছে ফাইনালি ওয়ান, সেটা কিভাবে বেঁচে আছে? এটা কিন্তু একটা জিনিস, কৌশলটা খেয়াল করো, ফাইনালি ওয়ান, এরপরে কিন্তু আরো শব্দ আমরা এক্সপেক্ট করতেছি, এই শব্দগুলো এখানে নাই, কিন্তু পরবর্তী স্ট্যানজায় আছে। এই যে সিস্টেমটা লেখার, এটাকে বলা হয় রান অন, রান অন। কি বলা হয়? রান অন, অর্থাৎ মানে একটা লাইন আরেকটা লাইনে চলে গেছে। এটাকে অন্য একটা নামেও বলা হয় এনজ্যামমেন্ট, এনজ্যামমেন্ট। ওকে, রান অন লাইন, এগুলো এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে বিস্তারিতভাবে ব্যাখ্যাগুলো দেয়া হয়েছে, তোমরা সেগুলো দেখে নেবে। সেখানে পূর্ণ ব্যাখ্যা আছে, স্ট্যানজা বাই স্ট্যানজা, প্রত্যেকটি স্ট্যান্ডার আলাদা আলাদা ব্যাখ্যা দেওয়া আছে, এক্সপ্লানেশন দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে যে এই এই জিনিসটাকে এনজয়মেন্ট বলা হয়। অর্থাৎ এই এই লাইনটার পরের লাইনটা কিন্তু এখানে, অর্থাৎ চলছে লাইনটা, এটাকে বলা হয় এনজয়মেন্ট। ওকে, আচ্ছা, তো লাস্টে যে মাছটি রয়েছে সেটি কিরকম ছিল? ফাইনালি ওয়ান উইথ এ স্যাগ বেলি, স্যাগ বেলি মানে মোটা পেট, অ্যান্ড দ্য গ্রিন ইট ওয়াজ বর্ন উইথ, এবং তার মুখে সেই দেতো হাসি, সেই যে ভিলেনের হাসি। And indeed, they spare nobody. This is a very important line. Indeed, they spare nobody. এবং তারা কাউকেই ছাড় দেয় না। টু, আরেকটা ঘটনা বলছে, টু 6 pounds each, দুটো মাছ 6 pounds করে প্রত্যেকটা, ওভার 2 feet লং, এই দুটো মাছ আবার হয়েছে 2 feet করে লম্বা, হাই অ্যান্ড ড্রাই অ্যান্ড ডেড ইন দ্য উইলো হার্ব, এই দুটো মাছকে তিনি দেখলেন কিরকম মরে আছে, হাই অ্যান্ড ড্রাই অ্যান্ড ডেড ইন দ্য উইলো হার্ব, ওই যে আগাছা তার ভিতরে মরে আছে। এটা পুকুরের ঘটনা, আগের ঘটনাটি ছিল তার বাসায় একটা অ্যাকোয়ারিয়ামে, আর এটা হচ্ছে পুকুরে। এখানে দুটো মাছ হচ্ছে 2 feet করে লম্বা, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, বিশেষত MCQ, যে 1 থেকে 10টা MCQ থাকবে, এখন তো মনে হয় বাড়িয়েছে 30টা থাকবে, তো সেখানে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। তো ওভার 2 feet লং লং, এই যে 6 pounds করে দুটো মাছ, এর প্রত্যেকটা হচ্ছে 1 foot করে, মানে 2 feet করে লম্বা, প্রত্যেকটা 2 feet করে লম্বা, এগুলো মরে আছে। কোথায় মরে আছে? ইন দ্য উইল হাব, অর্থাৎ পুকুরে আবর্জনার মধ্যে মরে আছে। এখন তাদের মরে থাকার দৃশ্যটা কি দেখো, ওয়ান জ্যামড পাস্ট ইটস গিলস ডাউন আদার্স গুলেট, একটা আরেকটার গলার ভিতরে, খাদ্যনালীর ভিতরে তার মুখ ঢুকিয়ে দিয়েছে, জ্যামড ঠেলে ঢুকিয়ে দিয়েছে, পাস্ট ইটস গিলস, তার যে ঠোঁট সেটা ঢুকিয়ে দিয়েছে, ডাউন দ্য আদার্স গুলেট, অন্যটার শ্বাসনালীর ভিতর দিয়ে, ওকে, খাদ্যনালীর ভিতর দিয়ে। দি আউটসাইড আই স্টেয়ার্ড, এবং যেটা মানে যেটা যার আউটসাইডে যেটা আছে সেটার চোখ বিস্ফারিত, মানে স্টেয়ার হয়ে আছে, অ্যাজ এ ভাইস লক্স, অপরাধের মতো। দ্য সেম আয়রন ইন দিস আই, এবং এটার
চেহারায়ও একই রকম লৌহ, ওকে, লৌহ কি ইমেজটা ভালো, শক্ত, লৌহ ইমেজটা হলো শক্ত পোক্ত, এবং এটাকে আমরা বলতে পারি যে ভয়ঙ্কর, তাই না? তো তার চেহারায়ও ভয়ঙ্কর একটা ইমেজ রয়েছে। দো ইটস ফিল্ম শ্রাঙ্ক ইন ডেথ, যদিও ওর দেহটা মৃত্যুর কারণে একটু চুপসে গেছে। অর্থাৎ দুটো মাস একত্রে ছিল, কিন্তু কিরকম ছিল একত্রে, বন্ধুত্বপূর্ণ নো, বন্ধুত্বপূর্ণ নয়, বাট ভায়োলেন্ট, বরং হিংস্র। তারা একজন আর একজনের সাথে প্রতিযোগিতা করেছিল খাওয়ার জন্য, এবং একজন আর একজনের সাথে প্রতিযোগিতা করতে গিয়ে দুজনেই কিন্তু মারা গেছে, এবং মারা গেছে কিরকম, একজনের যে মানে শ্বাসযন্ত্র সেটা আরেকজনের খাদ্যনালীর মধ্যে ঢুকে গেছে, অর্থাৎ মুখের মধ্য দিয়ে ঢুকে গেছে। চিত্রটা দিতে পারলে ভালো হতো। এবং বাহিরে যেটা আছে তার চোখ বিস্ফারিত হয়ে যাচ্ছে, এবং তার চোখেও একই রকম হিংস্রতা, যদিও তার দেহটা চুপসে আছে, অর্থাৎ মৃত প্রাণী তো, তার দেহ তো চুপসে যেতেই পারে। ওকে, তাহলে আমরা কি দৃশ্য দেখলাম? দিস ইজ এ ভেরি ভায়োলেন্ট সিন। আমরা দেখি যে বাস্তব জীবনেও যখন কেউ কাউকে খুন করে তখন কি অবস্থাটা হয়। হ্যাঁ, এই যে ভায়োলেন্ট ভায়োলেন্ট যে অ্যাক্টিভিটি, সেটা এই মাসের মধ্যেও রয়েছে, বিশেষত পাইক মাসের ভিতরে, যারা পরস্পর লড়াই করে একদম মৃত্যুতে পড়ে, মানে মৃত্যুর মৃত্যুর মুখে চলে গেছে এবং মারা গেছে, কিন্তু তারপরেও, তাদের মারা যাওয়ার পরেও তাদের যে ভয়ঙ্কর চেহারা, সেটি কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। এবারে আমাদের থার্ড যে অ্যানিকডোট সেটি আমরা দেখব, আ পন্ড আই ফেস্ট, একটা পুকুরের ঘটনা যেখানে এই স্পিকার মাছ ধরতেন। আ পন্ড আই ফেস্ট 50 ইয়ার্স অ্যাক্রস, অর্থাৎ সেটা লম্বা কত, 50 গজ লম্বা, বেশ বড় লম্বা পুকুর। হুজ লিলিস অ্যান্ড মাস্কুলার টেন্স, যার লিলি অর্থাৎ শাপলা বা পদ্ম, অ্যান্ড মাস্কুলার টেন্স, এবং তার যে মানে মাংসল, মাস্কুলার মানে বেশ পুরুষের মতো শক্তিশালী, মানে এটাকে শক্তিশালী বোঝায় আর কি, কিংবা বড় সড়ো, মাস্কুলার টেন্স মাছ, বড় বড় মাছ, ওকে, এর মাছগুলোর বয়স অনেক বেশি ছিল এবং এগুলোর সাইজ বড় ছিল, বিশাল বিশাল ছিল। তাহলে আমরা ধাপে ধাপে এগোচ্ছি, প্রথমে দেখেছি 3 ইঞ্চি লম্বা মাছ, তারপরে নিজের কবির নিজের যে একটা সিনারিও, সেখানে 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি, 3টি মাছের কথা ছিল। এরপরে দেখলাম 2 ফুট এর বেশি লম্বা করে একটি মাছ, এখন আবার দেখতে পাচ্ছি মাস্কুলার সাইজের মাছ, তাই না, পাইক। আচ্ছা, তো ওই পুকুরের মাস্কুলার সাইজের যে মাছ, সেগুলো হ্যাড আউট লাস্টেড এভরি ভিজিবল স্টোন অফ দ্য মনাস্টারি দ্যাট প্লান্টেড দেম। যেহেতু এটা একটা মনাস্টারির অধীনে পুকুর ছিল, অর্থাৎ মঠ বা খ্রিস্টানদের যে চার্চ, তার অধীনে একটা পুকুর ছিল, সে এই পুকুরের যে মাছ, সেই মাছের বয়স আর পুকুরের ওই যে মন্দিরের বা মঠের যে ইট বা পাথর, তার বয়সের চাইতেও বেশি। তাহলে বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই এগুলো অনেক মোটা, বড়, শক্তিশালী হবে, ভয়ঙ্কর হবে। ওকে, তাহলে এই দৃশ্যের সাথে আমরা কি খুঁজে পাচ্ছি, এটা এটা একটা ভুতুড়ে পরিবেশ। আমরা যদি কোনো কবরস্থানের পাশ দিয়েও রাত্রিবেলা একা হেঁটে যাই, তাহলেও কিন্তু আমাদের মধ্যে ভয় কাজ করে। এমনকি একটা আমার নিজের ঘরে, যেখানে আমরা 5 জন মানুষ বসবাস করি, সেই ঘরে যদি আমি কোনো এক সময় একা বসবাস করি, হঠাৎ করে অন্যরা অন্য কোথাও চলে গেল, আমি একা, তখন আমার কিরকম ভয় হবে। তো এই কবি তার এই পুকুরটাতে, যেটা নির্জন একটা পুকুর, সেখানে মাছ ধরতে গেছেন, হ্যাঁ, এবং একা, এবং পুকুরটির অবস্থা কিরকম, যে এখানে মাছগুলো দীর্ঘদিন আগের এবং অনেক শক্তিশালী মাছ, এমনকি এর যে পুকুরের যে শাপলা ফুল সেটাও অনেক দিন আগের, এবং এগুলো আউট লাস্ট করেছে অন্য যে পাথর, সে পাথরকেও। অর্থাৎ এর দ্বারা তিনি বোঝাচ্ছেন যে এটা প্রাচীন পুকুর, এর মাছগুলোও প্রাচীন, এটা পুকুরটা বেশ লম্বা এবং পুরাতন জিনিসে ভরপুর। ওকে, তো নিশ্চয়ই খুব ভয়ঙ্কর জায়গা। স্টিল লেজেন্ডারি ডেপথ, এর গভীরতা হচ্ছে একদম প্রশান্ত, স্টিল স্টিল লেজেন্ডারি ডেপথ, অনেক বেশি গভীর। ইট ওয়াজ অ্যাজ ডিপ অ্যাজ ইংল্যান্ড, এটা ছিল অ্যাজ ডিপ অ্যাজ ইংল্যান্ড, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেন্টেন্স অফ দ্য পোয়েম, অ্যাজ ডিপ অ্যাজ
ইংল্যান্ড, এই পুকুরটির গভীরতা ছিল ইংল্যান্ডের মতোই গভীরতা, ইংল্যান্ডের মতোই গভীর। এখন এর কথাটার অর্থ কি? এটা একটা কম্প্যারিজন, এটা মেটাফোর, সিমিলি। তো এই সিমিলিতে তিনি বোঝাচ্ছেন যে এই পুকুরে যেরকম ভয়ঙ্কর পাইক আছে, ইংল্যান্ডেও তেমনি ভয়ঙ্কর পাইক রূপী মানুষ আছে। অর্থাৎ ইংল্যান্ড আবার যদি আমরা ধরি যে পুরো পৃথিবীর জন্য একটা মেটাফোর, তাহলে কিন্তু পুরো পৃথিবী এবং আমার নিজ দেশেও এরকম ভয়ঙ্কর পাইক রূপী মানুষ আছে, যে মানুষগুলো পাইকের মতোই বা তার চেয়েও বেশি হিংস্র বা ভয়ানক, যারা একজন আর একজনের উপরে নির্যাতন করে রক্ত শুষে বেঁচে থাকে। ওকে, সো ইট হেল্প পাইক টু ইমেন্স টু স্টির। এই পুকুরে যেরকম বড় বড় পাইক আছে যেগুলো নড়াচড়া করে না, মানে নড়াচড়া করে না মানে হচ্ছে এতটাই বড়, হ্যাঁ, মনে হয় যে নড়াচড়া করে না, আচ্ছা, স্থিরভাবে থাকে। আবার ইংল্যান্ডেও এরা বড় বড় পাইক আছে, অর্থাৎ ইংল্যান্ডে বা ধরো সেটা তোমার নিজ দেশে বড় বড় পাইক আছে, তার মানে হলো তোমার মানুষগুলো ওরকম পাইকের মতো ভয়ঙ্কর এবং ইমেন্স। সো ইমেন্স অ্যান্ড ওল্ড দ্যাট পাস্ট নাইট ফল আই ডেয়ার নট কাস্ট, অর্থাৎ এই পাইকগুলো এতটাই ভয়ঙ্কর এবং এতটাই বড় ছিল যে আমি সেখানে মাছ ধরতে ভয় পেয়েছিলাম। সো ইমেন্স অ্যান্ড ওল্ড, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে আমি মাছ ধরতে ভয় পেয়েছি, এটাও কিন্তু সিম্বলিক কথা। এখানে কবি ওই পুকুরে মাছ ধরতে ভয় পেয়েছেন, তার মানে হলো তিনি যে দেশে বসবাস করেন সেই দেশে তিনি বসবাস করতেও ভয় পান। একইভাবে একজন সাধারণ মানুষ বা একজন সৎ মানুষ, সৎভাবে যেই দেশে এত বেশি পরিমাণ পাইক মাছের মতো মানুষ থাকে, সেই দেশে সৎভাবে সুন্দরভাবে জীবনযাপন করার মতো আশা করতে পারে না এবং সে ভয় পায়। খেয়াল রাখবা, যখন একটা সোসাইটিতে কিছু মানুষ ভালো থাকে আর কিছু মানুষ খারাপ থাকে, তখন ভালো মানুষগুলো কিন্তু সারাক্ষণ এক ধরনের উৎকণ্ঠা এবং ভয়ের মধ্যে বসবাস করে। একইভাবে এই এই পোয়েটও তার দেশে পাইকরূপী অনেক ভয়ানক মানুষ থাকার কারণে তার নিজ দেশে কিন্তু তিনি বসবাস করতে ভয় পান। আমাদের এই কবি যেমন মাছ ধরতে ভয় পান, এই কথাটি আসলে কিন্তু মাছ ধরা সরাসরি শুধু মাছ ধরাকে ইন্ডিকেট করে না, কবির প্রত্যেকটি কথা কিন্তু সিম্বলিক। ওকে, সো ইট ওয়াজ অ্যাজ ডিপ অ্যাজ ইংল্যান্ড, ইট হেল্প পাইক টু ইমেন্স টু স্টির। এই পুকুর, ইটের ইট এখানে পুকুর, এবং এই পুকুর ছাড়াও ইট এখানে ইংল্যান্ডও হতে পারে। একইভাবে ইংল্যান্ড হলে আমার নিজ দেশও হতে পারে, কিংবা পুরো ওয়ার্ল্ডও হতে পারে। আমরা এখন পুরো ওয়ার্ল্ডের কথা যদি চিন্তা করি, তাহলে দেখবো যে পুরো ওয়ার্ল্ডে বেশ কিছু যুদ্ধবাজ মানুষ আছে, বেশ কিছু যুদ্ধবাজ নেতা আছে, যারা পুরো পৃথিবীতে যুদ্ধ বাঁধিয়ে রেখেছে। তারা অন্য মানুষকে, যারা মানুষই, তাদেরকে খুন করে ফেলছে, তাদের সম্পদ লুটে নিচ্ছে, তাই না? তো যারা ভুক্তভোগী তারা কিন্তু সারাক্ষণ এই কবির মতোই ভয়ে ভয়ে জীবন পার করছেন। ওকে, তো তারপরেও কবি সেখানে সাইলেন্টলি গিয়েছেন, ঠিক যেমন ওই সাধারণ মানুষেরা সাইলেন্টলি তার নিজ ভূমিতে বসবাস করেন, ঠিক তেমনি কবি সাইলেন্টলি ওই পুকুরে গিয়ে বড়শি নিক্ষেপ করেছেন। বাট সাইলেন্টলি কাস্ট অ্যান্ড ফিশড, আমি নিরিবিলি চুপচাপ চুপে চুপে গিয়ে সেখানে মাছ ধরছিলাম। কিরকম হয়েছিল আমার অবস্থা? উইথ দ্য হেয়ার ফ্রোজেন অন মাই হেড, আমার মাথার চুল ঠান্ডায় বরফ হয়ে গিয়েছিল ভয়ে। ফর হোয়াট মাইট মুভ, কারণ ভয় কিসের কিসের ছিল? কি না নড়ে উঠলো, অর্থাৎ কোন মাস পাইক না নড়ে চড়ে উঠলো এবং কে না আমাকে দেখতেছে। ফর হোয়াট আই মাইট মুভ, কোন চোখ আমাকে দেখতেছে, কোন চোখ কি নড়ে ওঠে কিনা, অর্থাৎ যদি পাইক একবার শব্দ পায় তাহলে কিন্তু সে জেগে উঠবে। দ্য স্টিল স্প্লাশেস অন দ্য ডার্ক পন্ড, এবং এই যে নীরব অবস্থা অন্ধকার পুকুরের, সেই স্টিল স্টিল এবং নীরব অবস্থা কখন না স্প্লাশ করে ওঠে, স্প্লাশ মানে সলসলিয়ে ওঠা, ঢেউ করে, তরঙ্গ করে ওঠা, তো কখন না তরঙ্গ করে, শব্দ করে ওঠে, এটি কবির ভয় ছিল। একই ইমেজ কিন্তু আমরা বাস্তব জীবনেও দেখতে পারি, যে আমরা দেখি যে অনেক নিরীহ মানুষ যারা অনেস্ট
এবং নির্ভেজাল, তারা কিন্তু সারাক্ষণ ভয়ে থাকে কখন কোন কোন অত্যাচারীর সম্মুখে পড়ে বসে, কখন কার কোন নজরে পড়ে বসে, কখন কে ক্ষতিগ্রস্ত ক্ষতি করে ফেলে তার, তাই না? এরপরে আমরা আরেকটা জিনিস দেখি এখানে, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি কথা। কবি যখন মাছ ধরছিলেন তখন জঙ্গল থেকে হুতুম বেচা শব্দ করে বলছিল, ফুসফুস করে শব্দ করে বলছিল, অলস হুশিং দ্য ফ্লোটিং উডস। এখন এই যে শব্দটা করছিল, এটা কিন্তু কবির মনের মধ্যেই একটা কনফিউশন যে আমি মাছ ধরতে আসছি, আমারে কি না করে। ঠিক একইভাবে সাধারণ যারা জনগণ, তারাও কিন্তু সারাক্ষণ একটা ভয়ে থাকে, আমি এই কথাটা বলবো কি না হয়ে যায়, তাই না? তো অলস হুশিং দ্য ফ্লোটিং উডস ফ্রেইল অন মাই ইয়ার অ্যাগেইনস্ট দ্য ড্রিম, আমার কানে কানে বলে দিচ্ছে, কি বলে দিচ্ছে, মাছ ধরো না, ভয় ভয় মানে ভয় আছে, সমস্যা হতে পারে ইত্যাদি। ডার্কনেস বিনিথ নাইটস ডার্কনেস হ্যাড ফ্রিড, এই যে রাতের অন্ধকার, সেই রাতের অন্ধকারের মধ্যে আবার পুকুরের মধ্যে আরেক ধরনের অন্ধকার, এই অন্ধকারের মধ্যে আরেক অন্ধকার তার নিজেকে মেলে ধরেছে। দ্যাট রোজ স্লোলি টুয়ার্ড মি ওয়াচিং, যে আমার দিকে এগিয়ে আসতেছে তাকিয়ে তাকিয়ে। এখন এই তাকিয়ে থাকাটা, ওয়াচিং, এটা একটা ইম্পর্টেন্ট থিং। ওয়াচিং, তোমার দিকে যখন কেউ তাকাবে তখন কিন্তু তুমি এক ধরনের মানে আতঙ্কে থাকবা, মনে করবা যে কেউ আমাকে দেখছে, তাই না? তো কবিও একইভাবে মনে করতেছে তাকে পাইকগুলো নিচ থেকে দেখছে। সিমিলারলি আমরাও মনে করি আমি কি বলবো, কি বলতে গিয়ে আবার কার কাছে ধরা খাবো, সারাক্ষণ একটা টেনশনে থাকি আমরা। তো এই যে আতঙ্কটা, এটা কিন্তু রয়েছে। আমরা এখানে মাছের ইমেজারি দিয়ে মানুষের জিনিসটাকে খুঁজে পেলাম, অর্থাৎ মাছ যেরকম নিজেদেরকে নিজেরা খেয়ে ফেলে, মানুষও তেমনি নিজেদেরকে নিজেরা খেয়ে ফেলে। মাছের মতোই মানুষ, হিংস্র এবং ভয়ানক। ওকে, তো এই কবিতাটা এখানেই শেষ হলো, 44 লাইনের কবিতা। এরপরে আমরা কিছু বেসিক জিনিস, জাস্ট এতক্ষণ আমরা এই যে পূর্ণ আলোচনা করেছি, ব্যাখ্যা করেছি, আশা করি বুঝতে পেরেছো। তো এরপরেও কিছু সিম্পল জিনিস এখানে রয়েছে, আর তাছাড়াও যে বিস্তারিত একটি নোট, সেই নোটটি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে পড়তে পারবে। ওকে, সো বেসিক থিংস আমরা দেখি। পাইক কি? পাইক হলো, দি পাইক ইজ এ কার্নিভোর, মাংসাশী প্রাণী বা মাছ, অ্যান্ড ক্যান গ্রো টু লার্জ লেন্থ ইন ডিপার ওয়াটার্স, এবং গভীর জলে এরা বড় আকার ধারণ করতে পারে। দে আর নোন ফর দেয়ার অ্যাম্বুশ স্টাইল অফ হান্টিং, তাদের যে ছদ্মবেশী কৌশল শিকার করার, সেই জন্য তারা খুব পরিচিত। অ্যাম্বুশ স্টাইল, অর্থাৎ এই মাছগুলো হচ্ছে ছদ্মবেশী কৌশলে শিকার করে। লাইং ইন ওয়েট, এরা অপেক্ষা করতে থাকে ফর এ স্মলার ফিশ, ক্ষুদ্র মাছের জন্য, বিহাইন্ড রিডস, লতাবাতার পেছনে, অ্যান্ড প্লান্ট লাইফ বিফোর স্ট্রাইকিং। আর্মড উইথ শার্প টিথ অ্যান্ড লাইটনিং স্পিড দে আর এট দ্য টপ অফ দ্য ফুড চেইন, এদের যে দাঁত সেগুলো হচ্ছে অত্যন্ত মানে ভয়ানক, শার্প, ধারালো, এবং এদের গতি বিদ্যুতের গতি, লাইটনিং স্পিড, এবং তারা হচ্ছে টপ অফ দ্য ফুড চেইন, খাদ্য শৃঙ্খলের উপরের দিকে, যেমন মানুষ অন্য সকল প্রাণীই কিন্তু খায় হিসেব করলে, ঠিক একইভাবে এই প্রাণীটাও ফুড চেইনের টপে রয়েছে। এরা মানুষকেও খায়, প্রমাণ করা প্রমাণিত যে মানুষের আঙ্গুল এরা খেয়ে ফেলে, পা খেয়ে ফেলে যখন ধরতে পারে। ওকে, অ্যানিমাল পোয়েম কি বা এটা কাকে বলে? অ্যানিমাল পোয়েমের মূল বিষয় হলো এটা আনইউজুয়াল সিনট্যাক্স থাকে, এর বাক্যক্রম আনইউজুয়াল থাকে, দি ভ্যারিড অফ এন ইন্টারাপ্টেড রিদম থাকে, এর যে রিদমটা সেগুলো ইন্টারাপ্টেড থাকে। ওকে, রিফ্লেক্টিভ অফ দ্য অ্যাকশনস অফ দ্য ফিশ অ্যান্ড দ্য অ্যাঙ্গুলার, এবং এই কবিতাটা মাছের যে কর্মকাণ্ড সেটাকে ধারণ করে, পাশাপাশি একজন মাছ শিকারী বা বড়শি, যিনি বড়শি দিয়ে অ্যাঙ্গলার দিয়ে অ্যাঙ্গেল দিয়ে বড়শি দিয়ে মাছ ধরেন তাকে অ্যাঙ্গলার বলে, তো তার কর্মকাণ্ডকেও এই মাছ এই কবিতায় ধারণ করা হয়েছে। বড়শি পাতলে এই বড়শি কিন্তু মাছে যখন ধরে তখন কিন্তু সে নাড়াচাড়া করে পুরো পুকুর, তাই না? এই ইমেজটাও এখানে রয়েছে। হিউজেস স্পেশাল অ্যানিমাল ল্যাঙ্গুয়েজ, এবং আমরা দেখি যে হিউজ বা টেড হিউজ এখানে স্পেশাল অ্যানিমাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন, যেমন কিডার্স, মেল বলেন, স্ট্যান্ড, গ্লুম, ক্লাম, ফ্যাংস ইত্যাদি।
এটি 11 স্ট্যাঞ্জার কবিতা, প্রত্যেকটি স্ট্যাঞ্জা 4 লাইনের কোয়াট্রেন্স, এবং তাহলে 44, টোটাল 44 লাইন হয়। তিনটি গল্প আছে এখানে, একটি গল্পকে বলা হয় বা অ্যানিকডোট আছে, আর অ্যানিকডোট কাকে বলে? আ শর্ট ইন্টারেস্টিং স্টোরি অ্যাবাউট আ রিয়েল পার্সন অর ইভেন্ট। ইট ইজ রিটেন ইন ফ্রি ভার্স। ফ্রি ভার্স কাকে বলে? ইরেগুলার ফিট, মিটার অর লেন্থ। ওকে, অর্থাৎ যেই লাইনের বা কবিতার ভার্সের ফিট বা মিটার বা লেন্থ ইরেগুলার থাকে, অনিয়মিত থাকে, তাকে বলা হয় ফ্রি ভার্স। ওকে, এটা পোস্ট মডার্ন যুগের ভেরি ইম্পর্টেন্ট পোয়েটিক স্টাইল। আমরা এই কবিতার সামারিটা এখানে দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা দেখতে পারো, এছাড়াও অন্য কোনো জায়গা থেকেও পড়তে পারো। এনিওয়ে, আমি একটু হালকা হালকা পড়ে দিচ্ছি। আমি এতক্ষণ যা বললাম সেটাই এখানে মূলত। পাইকি যে পোয়েম ডেপিক্টিং ভায়োলেন্স, আমরা দেখি যে এই কবিতায় ভায়োলেন্সকে ডেপিক্ট করা হয়েছে। পাইক ইজ জাস্ট 3 ইঞ্চিস লং ফিশ। আমরা দেখি যে পাইক মাছের আকার হচ্ছে মাত্র 3 ইঞ্চি। ইটস কালার ইজ ব্লেন্ডিং অফ গ্রিন অ্যান্ড ইয়েলো। এর কালার কি গভীর সবুজ এবং হলুদ। পাইক ইজ এ কিলার অফ ইটস অন স্পিসিস ফ্রম ইটস ভেরি বার্থ অনওয়ার্ডস। এই মাছটি হচ্ছে তার নিজের প্রজাতিরই মানে খাদক বা খুনি। ইভেন এ নিউলি বর্ন পাইক হ্যাজ অ্যান অ্যানশিয়েন্ট স্পাইটফুল গ্রিন। একদম জন্ম নিচ্ছে, মাত্র জন্ম নিচ্ছে, এরকম পাইক মাছের চেহারায়ও এক ধরনের প্রাচীন ঘৃণামূলক একটা হাসি থাকে, গ্রিন থাকে। আচ্ছা, রেড মার্কগুলো একটু পড়ি দ্রুত তাহলেই হবে। যদিও পাইক মাছটা খুব ছোট আকারে, কিন্তু আমরা আমরা দেখলে মনে হয় খুব ছোট, কিন্তু এরা নিজেদেরকে বেশ বড় মনে করে। ওকে, ইট সিমস টু বি ফুলি কনশিয়াস অফ ইটস অন গ্র্যান্ডিওর। ইট শেপ প্রোডিউসেস অন দ্য অনলুকার্স অ্যান ইমপ্রেশন অফ মিক্সড ডেলিকেসি অ্যান্ড হরর, দো স্মল ইন আওয়ার আইস। যদিও আমাদের চোখে খুব ছোট, ইট ইজ ভেরি লার্জ ইন দ্য ওয়ার্ল্ড টু হিজ ইট বিলংস। এটা নিজের চোখে, নিজের চোখে যে যেই জগতে সে বসবাস করে সেই জগতের হিসাবে পাইক অনেক বড়, কিন্তু আমরা দেখলে মনে হয় যে এটা এত ক্ষুদ্র একটা প্রাণী। তো আসলে নিজের এলাকায়ও বাঘের বাচ্চা। পাইক ডুয়েলস ইন দ্য পন্ড হোয়ার ইট লাইস স্টিল ইন দ্য ডার্কনেস বিনিথ দ্য সারফেস, ইট লাইস অন দ্য লাস্ট ইয়ার্স ব্ল্যাক লিভস। ওই যে কবিতায় আমরা যা যা পড়েছি সেগুলোই আছে। আচ্ছা, দি স্পিকার অফ দ্য পোয়েম ডিসক্রাইবস পাইক অ্যান্ড টেলস এ কাপল অফ হিজ অন এক্সপেরিয়েন্সেস উইথ পাইক। আমরা জানি কি কি এখানে ছিল। তিনটি পাইক তিনি রেখেছিলেন, তার ভিতরে দুটোকে বড় যেটি ছিল সেটি মেরে ফেলেছে, এবং মেরে ফেলার পরে খেয়ে ফেলেছে। তারপরে তার যে পেটের সাইজ কি হয়েছে, হ্যাড এ স্লাগিশ বেলি অ্যান্ড দ্য স্পাইটফুল গ্রিন উইথ হুইচ ইট ওয়াজ বর্ন। আচ্ছা, এখন দি রেড মার্কটা একটু পড়ি আমরা। দি স্ট্রংগেস্ট অফ দি থ্রি পাইকস হ্যাড ইটেন দ্য আদার টু ওয়ান আফটার দ্য আদার টু স্যাটিসফাই ইটস হাঙ্গার। ওয়ান অ্যানাদার অকেশন, আর একটা ঘটনা ছিল, সেটি কি? দ্য স্পিকার অ্যান্ড হিজ কম্প্যানিয়ন্স ফাউন্ড ওয়ান পাইক মার্সিলেসলি কিলিং অ্যানাদার। ওই যে একটা পাইক আর একটা পাইকের মানে খাদ্য নালীর মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, ইট হ্যাড প্লান্সড ইটস টিথ ইন টু আদার্স থ্রট। হ্যাঁ, যে দুটো পাইক লড়াই করতে করতে মৃত অবস্থায়, একদম মৃত অবস্থায় ভেসেছিল, সেই দৃশ্যটা এটা। আচ্ছা, পাইক ইজ অ্যান অ্যানিমাল পোয়েম বাট ইট ইজ অলসো আ পোয়েম ডিপিক্টিং ভায়োলেন্স। এটি একটি অ্যানিমাল পোয়েম অবশ্যই, কিন্তু এটা অবশ্যই ভায়োলেন্স নিয়েও কথা বলেছে। দ্য স্পিকার ডিসক্রাইবস পাইক উইথ ইটস ফিয়ার্স অ্যান্ড ডিস্ট্রাকটিভ নেচার। দ্য পাইকস আর কিলার ফ্রম দ্য হিক, মিন্স দ্যাট দে হ্যাভ দ্য ডিস্ট্রাকটিভ ইনস্টিংক্ট ইন দেম ফ্রম দ্য ভেরি টাইম দ্য মাদার ফিশ লেস ইটস এক্স। অর্থাৎ মা যখন ডিম ছাড়ে তখন থেকেই এটা এদের মধ্যে এক ধরনের ডিস্ট্রাকটিভ বা ধ্বংসাত্মক যে স্পৃহা ইনস্টিংক্ট সেটি থেকে যায়। পাইকস আর সো ডিস্ট্রাকটিভ অ্যান্ড মার্সিলেস ইন দেয়ার নেচার that they even kill one another to satisfy hunger. তারা এমনকি একজন আর একজনকে মেরে ফেলে এবং তারপরে তার ক্ষুধা নিবৃত্তি করে। আচ্ছা, তো দ্য লাস্ট 4 স্ট্যাঞ্জার্স অফ দ্য পোয়েম প্রোডিউস অ্যান এফেক্ট অফ হরর। শেষের যে 4 স্ট্যাঞ্জা রয়েছে সেখানে কিন্তু একটা ভয়ের অবস্থা সৃষ্টি হয়। দ্য পাইক ইন দ্য পন্ড ইজ রিপোর্টেড টু বি টু ইমেন্স টু স্টিল। ওই পুকুরের পাইক হলো অনেক বড়। Likewise, the pond where the speaker had cast his fishing line is reported to be as deep as England. Okay? এই শেষের যে অনুচ্ছেদ সেটি খুব ইম্পর্টেন্ট, আমি একটু বলে দিচ্ছি। দি পাইকস হ্যাভ ইনবর্ন ডিস্ট্রাকটিভ ইনস্টিংক্ট।
They are malevolent with an aggressive nature. The pike's whole body remains motionless, but jaws move because it eats too much. এই পাইকের পুরো বডিটা চুপ করে থাকে, কিন্তু শুধু চোয়াল দুটি নড়তে থাকে। কারণ কি? এরা চোয়াল দিয়ে প্রচুর পরিমাণে খাবার খায়। তো প্রচুর পরিমাণে খাবার খাওয়ার কারণে এই দুটো কখনোই থামে না, অনেকটা ছাগলের মতো। ছাগল যেরকম পান খেতেই থাকে সারা দিন, অর্থাৎ তার প্রচুর খাওয়ার কারণে তার চোয়াল দুটো কিন্তু চলতেই থাকে। একইভাবে পাইকেরও তার নিজের চোয়াল দুটি চলতেই থাকে। দ্য রিলিজন অফ পাইক ডাজ নট টিচ ইটস ইথোস অফ প্রিজার্ভিং অ্যান্ড প্রোটেক্টিং ইটস অন স্পিসিস। এক্সেসিভ ইটিং অ্যান্ড রিপ্রোডাকশন আর ইটস টু ক্যারেক্টারিস্টিক্স। পাইক থিঙ্কস ইটস সেলফ গ্রান্ড। অর্থাৎ মাছের একটা ধর্ম হলো নিজের জাতিকে রক্ষা করা, কিন্তু পাইকের ধর্ম হলো নিজের জাতিকে ধ্বংস করা। এবং এটা প্রচুর খায় এবং নিজেকে সে শ্রেষ্ঠ মনে করে। ইট ইজ দ্য ল অফ নেচার টু থিঙ্ক ওয়ান সেলফ সুপেরিয়র টু অ্যানাদার। এই প্রকৃতিতেই একজন আরেকজনকে শ্রেষ্ঠ মনে করে থাকে। হ্যাঁ, দ্যাট ইজ ডিউ টু দ্য ইগো হুইচ ইজ ইমপ্লান্টেড বাই বার্থ ইন এভরি ক্রিয়েচার উইদার ম্যানকাইন্ড অর অ্যানিমালস। মানুষ হোক বা প্রাণী হোক, সকলের মধ্যেই একটা বৈশিষ্ট্য হলো নিজেকে শ্রেষ্ঠ মনে করা। কিন্তু পাইকের ক্ষেত্রে এই বিষয়টি একটু অন্যরকম। পাইক মনে করে যে সে নিজে অনেক বেশি বিশাল। এবং দি পন্ড হোয়ার দ্য স্পিকার ফিশড ওয়াজ অ্যাজ ডিপ অ্যাজ ইংল্যান্ড। এই যে কথাটি, এটার তুলনাটি কি? তুলনাটি হলো দি বোল্ড কম্পারিজন অফ দ্য পন্ড টু ইংল্যান্ড প্রজেক্টস আ সর্ট অফ স্যাটায়ার ইন ইংল্যান্ড হুইচ ইজ ডিপ পারহ্যাপস কন্টেইনিং পাইক লাইক পিপল। এটি একটি স্যাটায়ার, কারণ হচ্ছে এই ইংল্যান্ডে পাইকের মতোই কিছু মানুষ রয়েছে। একইভাবে প্রত্যেক দেশেই রয়েছে, পৃথিবীতেই রয়েছে। তোমরা একটু চোখ কান খোলা রাখলেই দেখবে পাইকের মতো মানুষের কোনো অভাব নাই। মোরওভার, পাইক ইজ এ পোয়েম ডিপিক্টিং ভায়োলেন্স হুইচ ইজ রেকারিং থিম ইন হিউজেস পোয়েট্রি। টেড হিউজেস বিলিভস ইন ডারউইনিয়ান অপটিমিজম অ্যান্ড ডিটারমিনিজম। ডারউইনিয়ান অপটিমিজম সেইজ দ্যাট ওয়ান্স স্ট্রেংথ ডিটারমাইন্স অ্যানাদার ফেট। ডারউইনিয়ান ডিটারমিনিজমের যে মূল কথা, সেটি হলো একজনের শক্তি আরেকজনের ভাগ্য নির্ধারণ করে। অনলি ভিক্টিমাইজার ক্যান সার্ভাইভ। কেবলমাত্র যে শিকারই সেই টিকে থাকে, আর যে শিকার সে মারা যায়। হু ইজ দ্য ফিটেস্ট ওয়ান? ফর হিম নেচার ইজ ফুল অফ ভায়োলেন্স অ্যান্ড দ্য ভেরি ভায়োলেন্স ইজ দ্য এলিমেন্টাল ফোর্স অফ নেচার। এনিওয়ে, মূল কথা হলো এই কবিতা একটা ভায়োলেন্ট কবিতা। এই কবিতায় ভায়োলেন্ট চিত্র আছে, কিন্তু এই ভায়োলেন্স শুধু কবিতায় সীমাবদ্ধ না, এটা মানুষের মধ্যেও বিস্তারিত। ওকে, তো এই ছিল আজকের কবিতা আলোচনা পাইক। আশা করি সকলের ভালো লেগেছে, এবং পাইক কবিতাটি অত্যন্ত একটি প্রায় অ্যাপ্লাইড পোয়েট্রি বলতে পারি আমরা। এটা বাস্তব জীবনের সাথে অনেক বেশি মিল আছে এই কবিতার, এবং এই কবিতাটি আমাদের দৈনন্দিন জীবনের অনেক কিছুর সাথে আমরা মিল খুঁজে পাই। সো ইট ইজ এ ভেরি ভেরি রেলিভ্যান্ট পোয়েম ইন দিস ওয়ার্ল্ড রাইট নাও। এই এই সময়ে এই কবিতাটি অনেক বেশি রেলিভেন্ট, কারণ এই সময়ে আমরা অনেক কিছুই দেখি যেগুলো মানুষের থেকে আমরা এক্সপেক্ট করি না। ওকে, মানুষের থেকে মানুষ যে আচরণ এক্সপেক্ট করে সেগুলো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ মানুষ মানুষকে রক্ষা করার চাইতে বরং হত্যা করা বা ক্ষতিগ্রস্ত করাটাই বেশি ব্যস্ত। তো আসো, আমরা আমাদের যে এই ইউটিউব চ্যানেলটির থিম, সেটি হলো ইউনিওয়েল একাডেমি MDS। আমরা এই ইউনিওয়েল মানে হচ্ছে ইউনিভার্সাল ওয়েলফেয়ার। আমরা যারা এই চ্যানেলের সাথে আছি, তারা সবসময় এটি ধারণ করব যে সকলের কল্যাণ নিশ্চিত করা। ওকে, তো আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখি, এই কবির ব্যাকগ্রাউন্ড এবং কবির যে বাস্তব জীবন বায়োগ্রাফি সেটা একটু দেখি। টেড হিউজেস, জন্ম 1930 to 1998। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, দিস ইজ টেড হিউজেস হিমসেলফ। ওকে, He was, his full name was Edward James Hughes. He was born on 17th August 1930, England, and died October 28, 1998, London. Okay. He married in 1956 American poet Sylvia Plath. Okay. His wife was Sylvia Plath. She was a poet in America. In 1962, they separated. And 1962, Plath suicide, committed suicide. Okay, she is a very important poet in America and also in world literature. You will read her
in fourth year maybe, Sylvia Plath. She is very genius. Anyway, তারা স্বামী স্ত্রী ছিলেন মোস্ট ক্যারেক্টারিস্টিক ভার্স ইজ উইদাউট সেন্টিমেন্টালিটি আমরা এই কবি কবির যত কবিতা আছে তার মেইন যে থিমটা সেটি হচ্ছে তার কোনো সেন্টিমেন্টালিটি নাই অর্থাৎ তিনি খুব কম বেশি সেন্টিমেন্টাল অর্থাৎ কম সেন্টিমেন্টাল তার ভিতরে যে এমোশন সেটা খুব কম কেমন এমোশনলেস একজন পোয়েট তিনি সেভেজারিটাকে বেশি এম্ফাসাইজ করতেন এম্ফাসাইজিং দ্য কানিং অ্যান্ড সেভেজারি অফ অ্যানিমাল লাইফ ইন হার্শ সামটাইমস ডিস্টিংক্টিভ ডিসজাংটিভ লাইন্স অর্থাৎ তিনি অ্যানিমাল ওয়ার্ল্ড নিয়ে কাজ করতেন মানুষের মধ্যে যে ভায়োলেন্ট দিক আছে সেটি নিয়ে কাজ করতেন তো এগুলো তার বাস্তব জীবনে ব্যক্তি জীবনেও প্রতিফলিত হয়ে থাকতে পারে এনিওয়ে তো এগুলো যাই তার ব্যক্তি জীবন ঘটুক না কেন আমরা কবিতাটির দিকে খেয়াল করব কবিতাটি কিন্তু অত্যন্ত বাস্তব একটি কবিতা এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকের মাঝেই কম বেশি আছে এই জন্য আমরা একটা আর্টিকেলের ব্যবহার একসময় শিখেছিলাম চেক দ্য বেস্ট ইন ইউ তোমার ভিতরের যে পশু আছে তাকে তুমি নিয়ন্ত্রণ করো অর্থাৎ প্রত্যেকের মাঝে এই বাস্তবিকতা রয়েছে সেটিকে নিয়ন্ত্রণ করো আচ্ছা তো আমরা টেড হিউজের এই কবিতাটি কোন কাব্যে প্রকাশিত হয়েছিল সেটি দেখি পাবলিশড ইন 1960 ইন দ্য বুক লুপারকাল অর্থাৎ এই যে পাইক কবিতাটি সেটি প্রকাশিত হয়েছিল লুপারকাল নামক একটি কাব্যগ্রন্থে এটি প্রকাশিত হয়েছিল 1960 আমরা কবির কবিতার নামগুলো একটু দেখি দেখলে বুঝবো যে এগুলো আসলে অ্যানিমাল পোয়েম নিয়েই কাজ করেছে বা ভায়োলেন্ট বা যেগুলোকে একদম কঠিন বাস্তবতা বলা হয় জীবনের সেগুলো নিয়েই তিনি কাজ করেছেন দি হক ইন দ্য রেইন 1957 লোপার্কল 1960 সিলেক্টেড পোয়েমস 1962 উডো 1967 ক্রো 1970 ওল্ফ ক্যাটস ওল্ফ ওয়াচিং 1989 অ্যান্ড নিউ সিলেক্টেড পোয়েমস ইত্যাদি বার্থ দ্য লেটার্স দি আয়রন ম্যান রিমেন্স অফ এলমেন্ট আচ্ছা এই যে নামগুলো আমরা দেখলাম নামগুলো কেমন খটমটে তাই না তো কবির সবকিছু একটু সেন্টিমেন্টের অভাব কেমন ভায়োলেন্ট ইন 1984 হিউজেস ওয়াজ অ্যাপয়েন্টেড ব্রিটেনস পোয়েট লরিয়েট 1984 সালে কবিকে ব্রিটেনের পোয়েট লরিয়েট হিসেবে উপাধিতে ভূষিত করা হয় তাকে অবশ্য অন্য নামেও কেউ কেউ মজা করে ডাকেন সেগুলো হচ্ছে জু লরিয়েট কিংবা পোয়েট অফ ভায়োলেন্স থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংকস ফর ওয়াচিং এতক্ষণ ধরে দেখার জন্য শোনার জন্য এবং সময় নিয়ে ধৈর্য ধরে শ্রবণ করার জন্য হজম করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই যারা সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ সবশেষে একটি অনুরোধ প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল আসসালামু আলাইকুম আমি আশা করি যে সকলে সাবস্ক্রাইব করবেন কারণ চ্যানেলটিকে এগিয়ে নিতে গেলে উৎসাহ প্রয়োজন যাই হোক সেগুলো সকলের কাছে অনুরোধ রইল আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানানোর জন্য সবিনয় অনুরোধ রইল যাতে আরও সুন্দর করে সেগুলো ব্যাখ্যা করে দিতে পারি আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ রইল সবশেষে যারা সাথে ছিল অনন্য দাস সজনীন মাহমুদ এদের সবাইকে ধন্যবাদ এবং দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর সবার জন্য শুভকামনা হ্যাপি লার্নিং ওকে স্টে অ্যাট হোম স্টে সেফ প্রে টু আল্লাহ অ্যান্ড অফকোর্স ট্রাই টু হেল্প দ্য হিউম্যানিটি ওকে ডু নট হার্ম এনি ওয়ান কাউকে ক্ষতিগ্রস্ত করবেন না সবাই সবার জন্য মঙ্গল করার চেষ্টা করবেন এবং অ্যাটলিস্ট যেন কোনো রকম ক্ষতি কারো দ্বারা কারো না হয় ওকে সো এই ছিল আজকের আজকের যে ক্লাস সেটি থ্যাংক ইউ ভেরি মাচ আবার দেখা হবে হয়তো অন্য কোনো ক্লাস নিয়ে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো কবিতা নিয়ে সো ইনশাল্লাহ সেই পর্যন্ত গুড বাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু আল্লাহ হাফেজ